আসসালামু আলাইকুম ভাই ভাই বাইক ওয়ার্কশপ নতুন আরেকটি ভিডিওতে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে এই ডিসকভার 35 বাইকটা। তো এই বাইকটার যে সমস্যা সেটা হচ্ছে আপনার বাইকটা ঠান্ডা অবস্থায় সাউন্ডটা স্মুথ থাকে। বাইকটা ঠান্ডা অবস্থায় সাউন্ডটা স্মুথ থাকে, যখন বাইকটা 10-15 কিলো রাইড করা হয় ইঞ্জিনটা একটু গরম হয় তখন ইঞ্জিন থেকে একটা বাজে সাউন্ড আসে, অর্থাৎ থেতরি একটা সাউন্ড আসে। তো সেই সাউন্ডটার জন্য আমরা হচ্ছে বাইকটা আজকে কাজ করবো, যে দেখবো যে আসলে সাউন্ডটা কোথা থেকে হয় এবং এর সমস্যাটা কি। তো আমি যদি এখন ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনটা একটু ঠান্ডা আছে, তো আমি আপনাদের সাউন্ডটা শোনাই দিচ্ছি, দেখুন সাউন্ডটা কেমন। এখন কিন্তু অল্প সাউন্ড করবে, কিন্তু যখন বাইকটা বেশি চালানো পরে তখন কিন্তু সাউন্ডটা বেশি করে। তো আমি আপনাদের এখন সাউন্ডটা দেখাই যে কি রকম। তো দেখা যাক, আসুন। তো আপনারা হয়তো বুঝতে পারছেন যে ইঞ্জিনটা স্টার্ট করার পরে হালকা অ্যাক্সিলারেশন দিলে এখান থেকে টিক টিক করে একটা সাউন্ড আসে এবং পরবর্তী সময় সাউন্ডটা অনেক বেশি হয়ে যায়। তো এই পুরাতন বাইকগুলোতে যে সমস্যাগুলো হয়ে থাকে সাউন্ডের বিষয়ে, সে বিষয়ে আমরা আজকে কাজ করবো। তো চলুন আমরা হচ্ছে এখন বাইকটা খুলে নিই, নেওয়ার পরে দেখি যে সমস্যাটা কোথায়। তো প্রাথমিক অবস্থায় আমরা টেবিলগুলা চেক করে দেখবো যে টেবিলে কোনো সমস্যা আছে কিনা, কিন্তু বাইকটাতে টেবিল ক্লিয়ারেন্স করা হয়েছিল, টেবিলে কোনো সমস্যা নাই। সেজন্য আমরা হেডের টপ কভারটা খুলে দেখবো যে ক্যাম শেফটে বা হচ্ছে রকার আর্মে কোনো সমস্যা আছে কিনা। তো চলুন আমরা এখন বাইকটা খুলে নিই, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের কিন্তু বাইকটা খোলা হচ্ছে, আমরা টেবিলগুলো চেক করে দেখলাম টেবিলে কোনো সমস্যা নাই। তো এখন হচ্ছিল আমরা হেডের নাটগুলো খুলে হেডের টপ কভারটা তুলে দেখবো যে ক্যাম শেফটে কোনো সমস্যা আছে কিনা, এবং হচ্ছিল আপনার যে টাইমিং টাইমিং চেন, এই ধরনের সাউন্ড কিন্তু আপনার টাইমিং চেন থেকেও আসতে পারে। তো টাইমিং চেন দেখবো, এদিকে ক্যাম শেফটের বিয়ারিং গুলো ঠিক আছে কিনা, ক্যাম শেফট দেখবো এবং রকারাম গুলো ঠিক আছে কিনা, আমরা রকারাম গুলো দেখবো। তো আমরা হচ্ছে এখন হেডের স্টিক গুলো তুলে নিচ্ছি, নেওয়ার পরে হেডের টপ কভারটা খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন যে বাইকটার কি অবস্থায় আছে। তো আমাদের হেডের টপ কভারটা খোলা হয়ে গেছে। এখানে যদি আমি ক্যাম শেফটটা দেখুন, ক্যাম শেফটটা দেখাই, ক্যাম শেফটে কিন্তু কোনো প্রকার স্ক্র্যাচ বা দাগ নেই, এবং ক্যাম শেফটের যে বিয়ারিং গুলা, বিয়ারিংও কিন্তু ঠিক আছে, বিয়ারিং থেকে ওই সাউন্ড আসার কথা না। এবং এখানে টাইমিং সেন্টার লক্ষ্য করুন, টাইমিং সেন্টার দেখুন কিন্তু মোটা টাইমিং সেন লাগানো আছে, আর টাইমিং সেনও ঠিক আছে। তো এখানে যে সাউন্ডটা হচ্ছে সেটা কিন্তু টাইমিং সেন অথবা ক্যাম শেফটের বিয়ারিং থেকে বা ক্যাম থেকে হচ্ছে না। তো আমি যদি এখন হচ্ছে আপনাদেরকে হেডের টপ কভারে দেখুন, এখানে যে রকারাম বলা হয় রকারাম গুলো দেখায়। তো এখানে রকারামের যে বিয়ারিং গুলো আছে, এখানে দেখুন বিয়ারিং গুলো কিন্তু অনেকটা দাগ পড়ে গেছে, দেখুন স্ক্র্যাচ আছে, দেখুন যে ঘষা খাওয়ার স্ক্র্যাচ। তো এই দাগগুলো কখন হয় এবং কেন হয় সেটা আমি যদি বলি, তো এই দাগগুলো হওয়ার একমাত্র কারণ যখন হচ্ছে আপনার টেবিট ক্লিয়ারেন্স অতিরিক্ত টাইট করা হয়, তখন এই ক্যামশ্যাফটের সাথে বিয়ারিং গুলো জোরে চেপে ধরে থাকে এবং সেই জন্য এই দাগগুলো হয়ে যায়। তো এখানে যে সমস্যাটা বোঝা যাচ্ছে সেটা কিন্তু দেখুন, এই যে রকারামের যে ভিতরে বিয়ারিং গুলো দেখুন অনেকটা গসতিছে, অর্থাৎ উপর নিচে এরকম আপ ডাউন করতেছে। তো এরকম আপ ডাউন করার কারণে কিন্তু আপনার হচ্ছে টেবিট ক্লিয়ারেন্স বেশি করার কারণে, অর্থাৎ টেবিট যেরকম লুজ থাকবে তার থেকে অতিরিক্ত টাইট করার কারণে কিন্তু আপনার বাইকটা হচ্ছিল আহ, এই বিয়ারিং গুলো এরকম দাগ হয়ে গেছে। আর হচ্ছে এখান থেকে যে শব্দটা আসতেছে সেটা হচ্ছে রকারামের এই বিয়ারিং গুলোর কারণে আসতেছে। যখন হচ্ছে আপনার টেবিটা অতিরিক্ত টাইট করে দেওয়া হচ্ছে তখন কিন্তু সাউন্ডটা চলে যাচ্ছে, কম হচ্ছে। যখন টেবিটা একটু লুজ থাকতেছে তখন মনে হচ্ছে যে অনেকটা বাড়ি মারতেছে রকারের বা অনেকটা শব্দ করতেছে। তো এখানে যে সমস্যাটা বোঝা গেল সেটা হচ্ছে রকারাম থেকেই সমস্যা। তো আমরা এখন এই রকারাম দুটা খুলে নিয়ে দেখবো যে হচ্ছে নতুন দুটা রকারাম দিয়ে দেখবো যে সাউন্ডটা চলে যায় কিনা। তো চলুন আমরা এখন রকারাম গুলো খুলে নিয়ে নতুন রকারাম এখানে ফিটিং করবো। তো আমি এখন হচ্ছে লকারামের লক নাট গুলো খুলে দিয়েছি, এখন ওখান থেকে পিনটা বের করে দেখবো যে লকারামের পিনে এবং হচ্ছে লকারামে কোনো সমস্যা দেখা যাচ্ছে কিনা।
তো এখানে আমরা হচ্ছে রকার আর্ম গুলো খুলে নিলাম। তো এখানে রকার আর্মের পিন গুলা দেখুন, পিন গুলা কিন্তু একটু করে, ছোট পিনটা একটু করে স্ক্র্যাচ করছে। তো আমরা হচ্ছে এই পিনটা ঘুরে দিয়ে পাশে লাগাবো, তাহলে কিন্তু হবে। আর যে বড় পিনটা, এটা কিন্তু ঘুরে দিয়ে ফিটিং করানো যাবে না, সেক্ষেত্রে এই পিনটা একটু বেশি খাইছে, আমরা এই পিনটা পরিবর্তন করে দিব। আর হচ্ছিল এখানে রকার আর্ম গুলা যদি দেখাই, দেখুন বিয়ারিং গুলা কতটা ক্ষয় হয়ে গেছে। তো এখানে যে সাউন্ডের বিষয়টা আমি আবারও বলি, যে সাউন্ডটা আসতেছে সেটা কিন্তু রকার থেকে আসতেছে, কারণ এই রকার যখন টেবিটা আমরা অতিরিক্ত টাইট করে দিচ্ছি, তখন কিন্তু সাউন্ডটা একটু চলে যাচ্ছে, এবং একটু লুজ হলে সাউন্ড অনেক বেশি হয়ে যাচ্ছে, এবং বাইকটা যখন অতিরিক্ত গরম হচ্ছে ইঞ্জিনটা, তখন সাউন্ডটা বেশি আসছে। তো এখানে সমস্যা কিন্তু রকার আর্ম দুইটাই, আমরা হচ্ছে রকার আর্ম দুইটা নতুন লাগিয়ে দিব, তাহলে কিন্তু সমস্যাটা চলে যাবে। তো আমরা হচ্ছে নতুন রকার আর্ম এখানে ফিটিং করবো। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু রকার আর্ম, অরিজিনাল বাজাজের। তো আমরা হচ্ছে রকার আর্ম গুলা ফিটিং করবো এখন। এই যে একটা নতুন রকার আর্ম। তো এই দুটো হচ্ছে নতুন রকার আর্ম। তো নতুন রকার আর্মের বিয়ারিং গুলা দেখুন, একদম কিন্তু সেম সেম, একটু লুজ নাই, আর এগুলা কিন্তু অনেক লুজ। তো আমরা হচ্ছে এগুলো এখন বাদ দিয়ে নতুন রকার আর্ম ফিটিং করবো। তো আর এই যে ওয়াশার গুলা দেখতে পাচ্ছেন আমার হাতে, ওয়াশার এগুলা কিন্তু রকার আর্মের এক সাইডে হবে, অর্থাৎ এরকম রকার আর্ম ফিটিং হবে, এবং এটার এক সাইডে, এটার এই সাইডে হবে আর একটা এই সাইডে হবে। আমাদের এক সাইডে হলো, এখন অপর সাইডেরটা ফিটিং করবো। তো এখানে দেখবেন একটা বাঁকা ওয়াশার, এটা কিন্তু মাঝখানে হবে, আর দুইটা ফ্ল্যাট ওয়াশার, এই ফ্ল্যাট ওয়াশার দুইটা দুই সাইডে হবে। তো আমাদের হচ্ছিল এই পিনটা এ পাশে ছিল, তো আমরা হচ্ছে এটা ঘুরে এ পাশে দিয়ে দিব। বাস। তো আমাদের রকার আর্ম ফিটিং করানো কমপ্লিট। এখন হচ্ছিল আমরা এই টপ কভারটা সুন্দর করে আঠা দিয়ে হচ্ছে ইঞ্জিনের সাথে ফিটিং করে দেওয়ার পরে, আমরা হচ্ছে বাইকটা স্টার্ট করে এখন আপনাদেরকে সাউন্ডটা শোনাবো, যে আগে যে সাউন্ডটা ছিল সেটা হচ্ছে আসে না চলে যায়। তো আমরা এখন হচ্ছে এটা ফিটিং করি। তো আমাদের কিন্তু বাইকের কাজ শেষ, আমরা হচ্ছে টপ কভার লাগাইছি, মানে সমস্ত কাজ শেষ করছি। তো শেষ করার পরে এখন যে বাইকটার কন্ডিশন, কিন্তু সাউন্ডটা কিন্তু এখন নাই, আমি সাউন্ড আপনাদের শোনাই দিব। তো আসলে পুরাতন বাইকগুলোতে যে সমস্যাগুলো হয়ে থাকে সাউন্ডের বিষয়ে, সাউন্ডটা কিন্তু অনেক জায়গা থেকে খারাপ হয়ে থাকে। তো আমাদেরকে নির্ণয় করতে হয় যে সাউন্ডটা কোথা থেকে খারাপ। তো আমার বাইকটাতে দেখালাম যে সাউন্ডের খারাপটা বিষয়টা কোথা থেকে ছিল। তো চলুন আমি এখন আপনাদেরকে সাউন্ডটা শোনাই। তো সাউন্ডটা শোনার আগে বলি, যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে আসেন, তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন আপনাদের সাউন্ডটা শোনাই, দেখুন। তো আপনারা হয়তো বুঝতে পারছেন আগের থেকে সাউন্ড এখন অনেক স্মুথ হয়ে আসছে। তো এই ছিল আজকের ভিডিওটা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।